আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। তো আজকে আমি মার্সেল 28 ইঞ্চি প্যানেল রিপেয়ার করব। তো এটা প্যানেলের ফল্ট। তো এর আগে আমি ওয়ালটন 28 ইঞ্চি ভিডিওটি দিয়েছিলাম আপনাদের মাঝে। তো আজকে একই মডেল একই জিনিস, তো এটা মার্সেল নামে এসেছে। তো এটা মার্সেল প্যানেলের কী সমস্যা এটাই আমরা দেখব। তো আমার অনেকগুলো ভিডিও আছে, তো কিছু কিছু সিক্রেট কাজ আছে, সম্পূর্ণ দেখানো হয় না। তো পরবর্তী ওই একই মডেলের টিভি আসলে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি এটা সম্পূর্ণ আজকে দেখাবো। তো এটাতে কী সমস্যাটাই আমরা দেখব। তো চলুন দেখে নিই টিভিটি আসলে কী সমস্যা। তো দেখুন, টিভিটি আমরা অন করেছি, জানি না বুঝতে পারছেন কি না। লাইট আছে, দেখুন সমস্যাটি দেখুন। তো এই সমস্যাটি আমরা সমাধান করব। তো টিভিটির মডেলটি আপনাদেরকে দেখাই। দেখুন টিভিটির মডেল মার্সেল মডেল MD285AH। তো এটার মডেলটি দেখলাম, তো আমি খুলে রাখছি, সাইডে রাখলাম। দেখুন এটা মাদারবোর্ডটি ঠিক আছে। তো এটা আমাদের প্যানেল। তো এটাই আমরা দেখব কিভাবে সারা হয়। তো দেখুন ডিসপ্লেটি খুলে রাখছি, টিভিটি লাইন নিলাম, টিভিটি অন করছি। তো অন হয়ে গেছে, দেখুন সম্পূর্ণ ব্ল্যাঙ্ক হয়ে আছে, কালো। তো লাইট আছে, তো এটা দেখুন লাইট আছে, পর্দায় কিছুই নেই। তো আমরা দেখব, এর আগে এই সেম মডেলের টিভি আমি এর আগে রিপেয়ার করেছি, তো এটার ভিডিও দেওয়া আছে। তো এটা দেখব কোন ভোল্টেজটি মিসিং প্যানেলে। তো প্রথমে আমরা দেখব প্যানেল ভোল্টেজটি দেখব। দেখুন 12 ভোল্ট আছে। ভিজিএইচ ভোল্টেজটি দেখব, ভিজিএইচ ভোল্টেজ দেখুন, ভিজিএইচ ভোল্টেজটিও আছে, ভিজিএইচ আছে। তো ভিজিএইচ যখন আছে তো আর ভোল্টেজগুলো দেখার দরকার নেই, ভিজিএইচ। তো এগুলা এখন আমি দেখব কপ আইসিতেই মূলত সমস্যা। তো আমরা প্রথমে দেখব ভিকম দেখুন, ভিকম অ্যাকুরেট আছে 7.7। তারপর দেখব ভিজিএল ভোল্টেজটি দেখুন আছে, ভিজিএল আছে। তারপরে দেখব ভিজিএইচ। তো দেখুন ভিজিএইচ ভোল্টেজটি নেই, তো এটা মাইনাস দেখাচ্ছে, তো নেই জন্যই এটা মাইনাস দেখাচ্ছে। তো ভিজিএইচ ভোল্টেজটি সমস্যা। তারপরে দেখব আমরা এসটিবিডি এই ভোল্টেজটিও আছে, এটা ঠিক আছে। তো আমরা ভিজিএইচ ভোল্টেজটি দেখব, ভিজিএইচ ভোল্টেজটি আমরা বাইপাস করে দেব। তো দেওয়ার পর দেখা যাক কি হয়। তো দেখুন তারটি আমি লাগিয়েছি, জুম করে দেখাই। দেখুন তারটি আমি লাগিয়েছি কোথায়, ভিজিএইচ ভোল্টেজ দেখুন, ভিজিএইচ লেখা আছে এখানে।
এই জায়গায় লাগিয়েছি। তো পাওয়ারটি আমি দিলাম, অন করে দেখি আসলে হলো কি না। দেখুন হয়ে গেছে, দেখুন একদম হয়ে গেছে। তো আমি এটা সুন্দর করে টেপ করে লাগাবো, কারণ এটা যেন মিসিং না হয়। তো দেখুন সুন্দর করে টেপ করেছি। তো এর সাইড দিয়ে আমি পার করে দিয়েছি। তো দেখুন টিভিটা আমার একদম ফিটিং করা হয়ে গেছে। আমি এটা অন করে নিলাম। রিমোট প্রবলেম, বাটন দিয়ে চালু করলাম। চালু হয়ে গেছে, একদম ক্লিয়ার, কোনো স্পট নেই। তো তখন একদম ক্লিয়ার। তো এইভাবে আপনারা আমার ভিডিওটি দেখে কাজ করতে পারবেন। তো এইভাবে কাজ করতে পারবেন। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর নতুন আপডেট ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।